ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলবো, যদি আপনারা আমার 50,000 ভিউজ যায়, মানে এই ভিডিওটা যদি 50,000 যায়, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ফ্রিজ কেনা লাগবে না। আপনারা শুধু সর্বোচ্চ কমেন্ট এবং শেয়ার দিয়ে যদি স্ক্রিনশটটা পাঠাতে পারেন, তাদের জন্য আমি যদি সর্বোচ্চ ভিউজ মানে 50,000 যায়, তাহলে আমি একটা ব্লেন্ডার ফ্রি দিয়ে দেবো। আচ্ছা, মানে লং ফ্রিজের মধ্যে এই ফ্রিজটা আসলে এটার মডেল হচ্ছে 3F5 GDES DD মডেলের। ওকে। আপনারা দেখতে পাচ্ছেন 45 55 এর, মানে লিটার হিসেবে 380 লিটার। কিন্তু অবশ্যই ফ্রিজ কেনার আগে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স একবার হলেও যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি মনে করি অন্যান্য দোকানের থেকে, অন্যান্য শপের থেকে এখানে আপনি অনেকটা কমে পাবেন, অনেকটাই কমে পাবেন 100%। আর অবশ্যই যদি চ্যানেলের নাম মেনশন করেন, ভাইরা কিছু সম্মানই করবে আপনাদেরকে। 22% এমআরপি থেকে আরো 22%। রাইট। বাহ, তাহলে তো ভাই দেখা যায় যে একদম কমে যাবে ভাই, প্রাইসটা অনেক কমে যাবে। এটা কোম্পানির এমআরপি আছে, মানে সময়ের প্রয়াসের মাধ্যমে আজকে সবাই স্বপ্ন পূরণ করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজকে কিন্তু কররা অফার থাকবো। কররা মানে কররা যখন কইছি, জাহেদ ভাই আজকে কররা অফার দিবই, ইনশাআল্লাহ, এটা আমি জানি। আর আজকে মানে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স এটা শুধু আজকে না, প্রতিবারই মানে জলের দামে ফলের রস, এটা কিন্তু থাকে, আপনারা জানেন। আর জায়েদ ভাই যেহেতু আছে, আজকে ওয়ালটনের মধ্যেও কিন্তু জলের দামে ফলের রস পেয়ে যাবেন। ভাই কি বলেন? ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, শুরু করার আগে আপনাদের এখানে আসার লোকেশনটি দিয়ে শুরু করব। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে বউবাজারের মুখে। ওকে। আর তাছাড়াও যারা মানে আসতে পারবেন না, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিলেই, স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিলেই ভাইয়ারা কিন্তু আপনাদেরকে সঠিক মানে জায়গাটা, লোকেশনটা বলে দিবে এবং হচ্ছে আপনারা কোথায় আছেন, কিভাবে আসলে সহজ হবে, আপনারা কিন্তু মানে খুব সহজে আসতে পারবেন। অবশ্যই কল দিয়ে আসবেন। আচ্ছা, আর আজকে কিন্তু ওয়ালটন ফ্রিজের মানে যারা চাচ্ছেন যে খুব কম দামে ভালো ভালো মডেল, ইউনিক ইউনিক নতুন নতুন ডিজাইনের ওয়ালটন ফ্রিজ কিনবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আপনার পছন্দের মডেলটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এমন যেমন আসলে আমাদের সবসময় অফার দিয়ে থাকি, অফার তো থাকছে। এছাড়াও আপনার মানে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলবো, যদি আপনারা আমার 50,000 ভিউজ যায়, মানে এই ভিডিওটা যদি 50,000 যায়, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ফ্রিজ কেনা লাগবে না। আপনারা শুধু সর্বোচ্চ কমেন্ট এবং শেয়ার দিয়ে যদি স্ক্রিনশটটা পাঠাতে পারেন, তাদের জন্য আমি যদি সর্বোচ্চ ভিউজ মানে 50,000 যায়, তাহলে আমি একটা ব্লেন্ডার ফ্রি দিয়ে দেবো। আচ্ছা, এই ভিডিওটা যদি মানে 50,000 ভিউ যায়, তাহলে আপনি একটা ব্লেন্ডার ফ্রি পাবেন। শুধুমাত্র আপনাকে কি করতে হবে? সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ বেশি কমেন্ট আপনার করতে হবে। আর এছাড়াও মানে আপনি মানে ফ্রিজ কিনা লাগবে না, এটা ফ্রিজ কিনা লাগবে না, আপনি ফ্রিতে ব্লেন্ডার জেতার সুযোগ রয়েছে। রাইট। বাহ, আচ্ছা ঠিক আছে। আর আপনার শেয়ার করাতে আপনার যারা হচ্ছে ফ্রিজ কিনবে তাদের কাছে ভিডিওটা পৌঁছাবে, উপকৃত হচ্ছে, প্লাস আপনি। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, তাহলে শুরু করেন। আজকে কিরকম থাকবে ধামাকা? এটা তো আমি বলেছি তো। আচ্ছা, আমি বরাবর মতো ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে 1B6। এটা 132 লিটার একটা ফ্রিজ। আর ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির সমান রয়েছে। 12 বছর আচ্ছা ঠিক আছে, 4 রাইট। বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছর ডোর সার্ভিস। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 2023 এবং 24 এর একটা দেওয়া আছে। আপনারা সুপার ব্র্যান্ড একটা বাংলাদেশ চয়েস অ্যাওয়ার্ড পাইছে, সুপার ব্র্যান্ডের। যেটা আচ্ছা এখানে দেখেন। আচ্ছা, ভিতরে দেখি। ইনটেক একটা ফ্রিজ কিছুক্ষণ আগেই দিছি। হ্যাঁ, একদম ইনটেক রয়েছে। যারা আসলে ব্যাচেলর এবং নতুন করে সংসার সাজিয়েছেন, এছাড়াও ফার্মাসির জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল, ছোট্ট ফ্রিজের মধ্যে আর কি। আচ্ছা, একদম ওয়ালটন কিন্তু লো মানে প্রাইস থেকে কিন্তু শুরু করেছে। তো আপনারা যারা আসলে কম বাজেট নিতে চান, এই ফ্রিজটা নিতে পারেন। এটার এমআরপি হচ্ছে আপনার 27,100 টাকা। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,400 টাকা। মাত্র 21,400 টাকা হলেই কিন্তু আপনি 132 লিটারের সিএফটির একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর আমি দেখাবো 12.5 সিএফটির একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 2B3GDEL। যে কালারটা, ভাই এটার কালারটা তো জোসনা কালার ভাই, আসলে একদম আমরা যে কালারটা আসলে কখনোই পাই না ভাই। এটা আসলে অন্যরকম একটা ডিজাইন, ফিলটা কিন্তু অন্যরকম। মানে এটা দেখলে চোখে একটা শান্তি লাগে ভাই। আপনার বাসায় যদি অন্যান্য আসবাবপত্র থাকে, ওটির দিকে চোখ না যাইয়া অনলি এই ফ্রিজটার দিকে আপনার চোখ যাবে। দেখেন ওয়ালটন, এটা আমার কথা নয়, আপনি নিজেই তাকিয়ে দেখেন। কিন্তু অসাম একটা কালার, অসাম একটা ফুল আসলে আপনার। আচ্ছা, আর ডিজাইন, ডোরের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। ওটা প্রত্যেকটা ফ্রিজ আসলে 2B3 তে এমন হয়ে থাকে, কিন্তু কালারটার জন্য এটা ইউনিক একদম।
রাইট। আচ্ছা ইনটেক, একদম ইনটেক একটা আমি টিপ দেখি ভাইয়া, খুলে ওয়াও দেখাচ্ছি, খুব ভিতর সুন্দর। পাশটা দেখাই। এটাতে আবার উপরে ডিপে একটা লাইট লাইট আছে। আছে এবং আর্টি কুলিং সিস্টেম, যেটা ফ্রন্ট সাইড থেকে আসলে ঠান্ডা বের হুম হয় আর হুম কি, হুম হুম। আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর। আচ্ছা ভাই, এটার প্রাইস কত এটার দিবেন? প্রাইসটা হচ্ছে এমআরপি 37,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকায় কিন্তু মানে আপনি ওয়ালটনের ওয়ালটনের এই সারা ফ্রিজটা নিতে পারবেন। 1280 এটা কিন্তু রিপ্লেস খুব ফেমাস একটা রানিং। মডেল। হ্যাঁ রাইট, ফেমাস একটা হ্যাঁ মডেল, আপনি তো রাইট। জেনে থাকবেন। আচ্ছা এরপরে আমি দেখাবো যারা কিনা ভাবছেন আসলে শুধু ডেপ নেব না, মানে কোরবান যেহেতু সামনে, রমজানের হ্যাঁ, পরেই কিন্তু কোরবান, তো সেক্ষেত্রে দেখেন আসলে আমি এটা, তাদেরকে বলবো ডিপ এটা নরমাল দুইটাই একসাথে হ্যাঁ পেয়ে এটা যাবেন। কিন্তু শুধু লুক না, হ্যাঁ আপনার এটা কাজেও 100-100। একদম, যেটা আপনার হচ্ছে দেখাইছে ভিতরে সেটাই হিউজ দিচ্ছে। জায়গা আছে, যেমন হ্যাঁ যেমন এটা কিন্তু দেখেন 347 345 লিটার লিটার হচ্ছে টিকবে। এটার মডেল আমি নেট বলে দেই, ভলিউম। 347 লিটারের হ্যাঁ একটা ফ্রিজ 3D7 আচ্ছা 3D7 দেখেন জিডি। ভিতরে কিন্তু এটা হিউজ জায়গা, আপনার আলাদা কোনো ডিপ ফ্রিজ কিনতে হবে না, ভাই কিন্তু বললো দেখেন ভিতরে আপনার হিউজ জায়গা আছে। আবার এটাতে হচ্ছে কিন্তু এটা ডিপে লাইট রয়েছে, খুব রাইট। সুন্দর একটা লাইট রয়েছে, এবং হচ্ছে এখানে কিন্তু ডিপে একটা তাক দিয়েছে দুইটা, হ্যাঁ খুব সুন্দর, এবং হচ্ছে নরমালটাও কিন্তু সেম অনেক বড়, ঠিক আছে আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন ভাই? এটার এমআরপি টা হচ্ছে 48,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 38,700 টাকা। আচ্ছা মাত্র 38,700 টাকা হলেই কিন্তু একটা সুন্দর মানে একটু মোটা মোটা আপনি ফ্রিজটা মানে নিতে পারবেন। হিউজফুল আসলে আর এটা ডিপ। কিন্তু বেশি হাইট না, যাদের হচ্ছে যারা মনে এটা করেন চওড়া চওড়া। চড়া, হ্যাঁ রাইট। রাইট, একটু মোটা আর কি। হ্যাঁ। আচ্ছা এরপর আমি এরপরে আরেকটা রানিং ফ্রিজ দেখাবো, এটা যেটার হচ্ছে মডেল হচ্ছে রানিং, 2 হ্যাঁ and 5 আচ্ছা GDEL ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার আসলে টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি হলে গিয়ে হয় আপনার একেবারে বিদ্যুৎ বিল সাশ্রয়ী আর কি, আমি অন্যান্য ভিডিওতে বলেছি, বারবার আচ্ছা কথা বাড়াতে চাই না। রাইট। এটাতে এছাড়াও কিন্তু R600 গ্যাস ইউজ করা হচ্ছে এবং 100% কপার কন্ডেন্সার প্রত্যেকটা ওয়ালটনের ফ্রিজে, সো আপনার বাহ, বিদ্যুৎ বিল কম আসবে। এটা হচ্ছে আপনার 316 লিটারের একটা আচ্ছা ফ্রিজ। 316 হ্যাঁ লিটার। ভিতর পাশটা একটু দেখাই। দেখি ভাই একটু, ওয়াও কালারটা তো ভিতরে কিন্তু দেখছেনই খুব আপনারা। জোস, আপনারা মনে আহ, করেন ইউনিক একটা ডিজাইন রয়েছে। আবার এখানে বারান্দা সিস্টেম তাক রয়েছে, উপরে হুম, উপরেও ডিপে কিন্তু দুটা তাক দিয়েছে, সুন্দর রাইট। সুন্দর। আচ্ছা এটা প্রাইস কত এছাড়াও দিবেন? আমাদের আপনাদের বলে দেয়া হ্যাঁ ভালো যে আমাদের আসলে মানে এক একটা ফ্রিজের একাধিক কালার আছে, কালার আপনারা রয়েছে। আমাদের হুম দেওয়ার হুম চেষ্টা হুম। করবো, যদি না থাকে আমরা সময় নেবো, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা এটার এমআরপি হচ্ছে 45,490, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,000 টাকা। মাত্র 36,000 টাকায় কিন্তু আপনি 316 লিটারের একটা ফ্রিজ ফ্রিজটা পেয়ে যাবেন। বাহ। আচ্ছা এরপরে নন ফ্রস্টের আমি আর একটা ফ্রিজ দেখাচ্ছি, যেটা ওয়াও খুব মডেল হচ্ছে সুন্দর। 3S6 GDEL 386 লিটারের। যারা আসলে নন ফ্রস্টের ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা। আচ্ছা নন ভিতর পাশটা ফ্রস্টের একটু, দেখেন এখানে হচ্ছে আপনার বরফ জমবে না। হ্যাঁ বড় ফ্রিজ যারা নিতে চান আর কি, আচ্ছা আচ্ছা খুব নন সুন্দর ফ্রস্টেড দেখেন। ফ্রিজ। ওয়াও আবার এখানে কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, অনেক সুন্দর জায়গাটা, এবং হচ্ছে ভিতরে সুন্দর রাখার জন্য অনেক সুন্দর জায়গা আছে, তো এখানে তাক রয়েছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন? এটা কোম্পানির এমআরপি হচ্ছে 61,290, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 48,500 টাকা। মাত্র 48,500 টাকা হলেই কিন্তু এত সুন্দর একটা ওয়ালটনের নন ফ্রিজ আপনি ফ্রস্টেড ফ্রিজ পাবেন, পেয়ে নন যাচ্ছেন। ফ্রস্টেড ফ্রিজ। এরপরে আমি দেখাবো যেটা কিনা আসলে বড় ফ্রিজ নিতে চান আপনারা, এই মডেলটা হচ্ছে 3B0 GDEL 341 লিটারের একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ। এটাও কিন্তু 50-50 ডিফের জন্য বিশাল একটা ফ্রিজ, আসলে আপনারা আচ্ছা নিতে পারেন, দেখি, ইউনিক ডিজাইনের একটা হ্যাঁ ফ্রিজ, সুন্দর একটা ডিজাইন রেইনবো রয়েছে। কালারের। আচ্ছা রং দুনো কালার অনেক হ্যাঁ সুন্দর। ভিতর আচ্ছা পাশটা একটু দেখাই। ভিতরটাও কিন্তু খুব সুন্দর, দেখেন এখানে তাক সিস্টেম রয়েছে, এবং হচ্ছে ডিপেও 3টা তাক দিচ্ছে, হুম। মানে অনেক সুন্দর, আর অনেক সুন্দর, অনেক হিউজ জায়গা রয়েছে ভিতরে। আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কত দিবেন? এটা হচ্ছে গিয়ে এমআরপি 48,290, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 38,200 টাকা। আচ্ছা মাত্র 38,200 টাকা হলেই কিন্তু আপনি 320 লিটার নেট ভলিউম এটা হ্যাঁ আপনি আর রাখতে পারবেন 341 ভিতরে। লিটার আর কি। এই আচ্ছা ফ্রিজটা ঠিক আপনারা আছে। নিতে পারবেন। আচ্ছা ওই কাছ থেকে এরপরে শুরু ভাইয়া, করুন। আচ্ছা আহ, আচ্ছা, এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা আসলে একদম লেটেস্ট একটা ফ্রিজ। এটার মডেল আগের, বাট হলো গিয়ে একদম এই ভিতরে গ্রাফিক্সটার জন্য একদম লেটেস্ট। আপনারা দেখেন ডিজিটাল গ্রাফিক্সটা কিন্তু ডিসপ্লে খুব দেখেছেন, সুন্দরভাবে দেখা আমি যাচ্ছে। আবার বলছি ডিজিটাল ডিসপ্লে আপনারা অনেক দেখেছেন, বাট রাইট এই গ্রাফিক্স এর মধ্যে হয়তো বা দেখেননি। রাইট, একদম এটা একটু লেটেস্ট ইউনিক, একটা ইউনিক গ্রাফিক্স এর একটা। মধ্যে যারা আপডেট একটা ফ্রিজ নিতে চাচ্ছেন, সেটা সময়ের ক্র্যাশ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা এটা হচ্ছে 3D8 GDES 3D মডেলের, ওকে 348 লিটারের, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো সমান থাকছে, আপনারা দেখতে রাইট পাচ্ছেন। ওকে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, একটু জুম করে দেখায় দেন নাইম ভাই। হুম হুম হুম। ওকে,
ডিজাইনটা। ভিতর পাশটা একটু দেখায় দেন। ওকে, ভিতরে কিন্তু খুব সুন্দর সিস্টেম রয়েছে, টেম্পার গ্লাস রয়েছে। উপরেরটা হচ্ছে হ্যাঁ ডিপ টেম্পার আচ্ছা গ্লাস রয়েছে। এগুলো নিয়ে আমি কথা বলাচ্ছি না, আপনারা যাবতীয় আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি বলতে পারবো। আচ্ছা, টেম্পার ঠিক গ্লাস আছে। আছে, পকেট আছে, ডিসপ্লে পকেট আছে। প্রাইস কত ভাই? এমআরপি হচ্ছে 52,190। যেহেতু ডিজিটাল ডিসপ্লে সেক্ষেত্রে আমি আসলে 18% হিসাব করছি। 18% হিসাব করলে এটা 42,800 টাকা আসছে। আচ্ছা, 42,800 টাকায় কিন্তু আপনি এটা এই ফ্রিজ নিতে পারবেন। রাইট। আচ্ছা, এরপর আমি এরপরে? আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মূল্য হচ্ছে 2S2 GDEL 282 লিটারের একটা ফ্রিজ। ওকে, ইউনিক ডিজাইনের একটা, আপনারা ছোট ফ্রিজের মধ্যে যারা এই গ্রাফিক্স এর মধ্যে নিতে চান এটা সুইটেবল হবে আর কি। এটা আচ্ছা। কিন্তু 50-50 ভিতর পাঁচটা একটু দেখায় দেন। ওয়াও, খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এখানে কিন্তু তাক রয়েছে, হ্যাঁ অনেক হ্যাঁ। সুন্দর। আচ্ছা ভাই, এটা প্রাইস কত দিবেন? এটার এমআরপি হচ্ছে 42,190। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,400 টাকা। 33,400 টাকা হলেই কিন্তু এত সুন্দর একটা আপনি ইউনিক ডিজাইনের ফ্রিজ পেয়ে যাবেন। এরপর আচ্ছা, আমি ওয়াও একদম ভাই, যে ফ্রিজটা আসলে ওয়ালটনের সব থেকে বড় একটা ফ্রিজ, রাইট। আপনার শখের ফ্রিজ, মানে মানে লং ফ্রিজের মধ্যে এই ফ্রিজটা আসলে এটার মডেল হচ্ছে 3F5 GDES DD মডেলের। ওকে আপনারা দেখতে পাচ্ছেন 45 55 এর, মানে লিটার হিসেবে 380 লিটার। আপনারা ভাই, এরকম 380 একটা লিটার। ফ্রিজ যদি কেউ হ্যাঁ। নেয় তার জীবন শেষ হয়ে যাবে না এরকম? না আসলে শেষ হয়ে যাওয়ার নয়, এটা আসলে মানে শুরু জীবন, হওয়ার মতো। মানে আমি বলি ওইটা না, মানে হচ্ছে ধরেন জীবন পার হয়ে যাবে, ফ্রিজ আর ও কিনা লাগবে না। দুঃখিত, আমি এটা বুঝাতে চাইছি ভাই। ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আসলে মানে শর্ট টার্মের জন্য নেয় না, এটা একটা লং টার্ম। মানে হচ্ছে আপনি আপনার দীর্ঘমেয়াদ, পরের প্রজন্ম পর্যন্ত একদম ব্যবহার করতে এটা পারবেন। 5 বছর 3 বছর 6 বছর মানে এরকমের 10 জন্য 20 নয়। বছরের এটা কোনো আসলে প্রবলেম। 10-12 বছরই কোনো প্রবলেম হয় না। আচ্ছা, এই জন্যই কিন্তু কোম্পানি 12 বছরের দিয়ে দিচ্ছে আপনি রাইট। দেখতে আচ্ছা, পাবেন। ভিতরটা একটু দেখি ভাই আমরা। ওয়াও ভাই, ভিতরে তো হিউজ জায়গা। তো উপরেরটা হচ্ছে সবচেয়ে ডিপ, বড় নিচেরটা ফ্রিজ হচ্ছে এটা নরমাল। বোঝাই যাচ্ছে, দেখেন নিচে নরমাল, অনেক জায়গা, অনেক। আপনি এখানে একটা আস্ত গরু রাখতে পারবেন, রাইট। এটা না এটা কোনো সমস্যা নাই। হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস কত এটাও দিবেন কিন্তু ভাই? ইনভার্টার টেকনোলজি। এটাও এছাড়াও ইনভার্টার আপনারা টেকনোলজি। যারা আসলে 3D প্রিন্টের মানে গ্রাফিক্স এর ফ্রিজ নিতে চান তাদের জন্য আমাদের কাছে अवेलेबल আছে, আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা এটার এমআরপি হচ্ছে 54,290। আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 44,500 টাকা। আচ্ছা, 44,500 টাকা হলেই কিন্তু আপনি এই মানে ফ্রিজটা এই নিতে ফ্রিজটা পারবেন। নিতে পারবেন। আচ্ছা, ঠিক এরপরে আছে। আমি আরেকটা নন পোস্টের, যেটা কিনা আসলে সব থেকে রানিং একটা ফ্রিজ, আমরা আপনার ভিডিও থেকেও কিছু সাড়া পেয়েছি, ফ্রিজটা হুম, চলতেছে। আচ্ছা আচ্ছা। এটা মডেল হচ্ছে 2F1 GESE 261 লিটারের নন পোস্টের একটা ছোট ফ্রিজের মধ্যে যারা নিতে চান তাদের জন্য লেটেস্ট একটা মডেল। রাইট। 261 লিটারের ভিতর পাঁচটা গ্রাহককে দেখায় দেয়। খুব সুন্দর, দেখেন ভিতরে উপরেটা হচ্ছে কিন্তু ডিপ, নিচে নরমাল। উফ, খুব অত্যাধুনিক টেকনোলজি। এখানে কিন্তু চকলেট বক্স রয়েছে। আচ্ছা, রাইট। ঠিক আছে। এটা প্রাইস কত দিবেন ভাই? এটা কোম্পানির এমআরপি হচ্ছে 43,990। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,800 টাকা। 34,800 টাকা হলেই কিন্তু এত সুন্দর একটা ফ্রিজ আপনি পেয়ে যাবেন। এরপরে আমি আচ্ছা আরেকটা একদম রানিং ফ্রিজ, যেটা আচ্ছা। মিডল পরিবার বলেন বড় পরিবার বলেন সব পরিবারের জন্যই এটা আসলে চলে। এটার মডেল হচ্ছে 2E0 GDSS মডেলের। এটা 250 লিটারের একটা ফ্রিজ। আচ্ছা, 250 লিটার। লিটারের ইউনিক ডিজাইনের একটা রাইট। ফ্রিজ। এই ডিজাইনের জন্য বেশি চলে আর কি। আচ্ছা। গ্রাফিক্সটাও আদার হতে পারে। হুম, ভিতর পাশটা একটু দেখেন। ওকে, 50-50 দেখি। 50-50 মডেল, খুব সুন্দর। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন? এটার এমআরপি হচ্ছে আপনার 41,390। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 32,700 টাকা। আচ্ছা, 32,700 টাকা হলেই কিন্তু এত সুন্দর একটা ফ্রিজ আপনি নিতে পারবেন। আচ্ছা, এরপরে? এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো। এটাও কিন্তু 2B3। কিছুক্ষণ আগে যদি আমি জিডি ইএল সিরিজে দেখাইছি, এখন দেখাচ্ছি জিডি এক্স সিরিজের। ওকে, এটা 223 লিটারের রংধনু 223 কালার, লিটার। আপনারা দেখতে পাচ্ছেন। ভিতর রাইট। পাশটা দেখায় দেয়। ভিতরে এটাতে আর্টিকুলিং ডিপ সিস্টেম দেওয়া আছে এবং ডিপ লাইট লাইট রয়েছে। আছে। এটাও সেম সিস্টেম, যেহেতু শুধু হচ্ছে যেহেতু দরজার অনেক ইয়াটা একটু সিরিজটা, ছোট। হ্যাঁ হ্যাঁ রাইট। দরজার ইয়েটা আলাদা, আচ্ছা, তবে একটু সেম ডিজাইনটা ইয়ের আলাদা। মধ্যে থাকছে এবং আপনার বাজেট কিন্তু যাদের কম কিন্তু মানে 223 লিটার মধ্যে নেবেন হুম তাদের হুম, জন্য এই ফ্রিজটা সুইটেবল। তো এটা কোম্পানির এমআরপি হচ্ছে 37,690 টাকা। ওকে। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,800 টাকা। মাত্র 29,800 800 টাকা টাকা হলেই কিন্তু আপনি জিনিসটা ফ্রিজটা, পেয়ে যাবেন। রাইট। আচ্ছা। এরপর আমি 10 সিএফটির একটা ফ্রিজ দেখাবো। এটা কিন্তু লেটেস্ট একটা আরে আবার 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 কোন সমস্যা নেই, সমস্যা নেই। বটবট একটু ওটা আসবো না, ওটা আসবো না। ওকে। ওকে।
এরপর আমি লেটেস্ট একটা কালারের ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 1F3GDEL, সিএফটি তে কনভার্ট, 176 লিটারের সিএফটি তে কনভার্ট করলে 10 সিএফটি হয় আর কি। আচ্ছা 10 সিএফটি এর একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, 50 এর অসাম একটা আসলে কালার। দেখেন ভিতরে কিন্তু খুব সুন্দর জায়গা রয়েছে। আচ্ছা ভাই এটার প্রাইস কিরকম পড়বে? এটার এমআরপি হচ্ছে 32,590, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 25,800 টাকা। 25,800 টাকা। আচ্ছা এরপর আমি 12 সিএফটি এর একটা ফ্রিজ দেখাবো, এটাও আসলে লেটেস্ট গ্রাফিক্স এর, এটা একটা রানিং একদম বেশি চলছে আর কি। এটা 2A3 GDX 213 লিটারের একটা ফ্রিজ। ওকে 213 লিটার। আচ্ছা ভিতর সাইডটা দেখি, গ্রাফিক্সটা একটু আসলে ভালো করে, গ্রাফিক্সটাও খুব সুন্দর, একদম অসাম একটা, আমি কি বলবো, রাইট। ডোরের ডিজাইন 2023 এর শেষে এবং 24 এর শুরুতে কিন্তু এগুলা অ্যাওয়ার্ড প্রাপ্ত একটা আসলে ফ্রিজ এখানে লেখা আছে, মানে বর্তমানে, রাইট। এরপরে আমি দেখাবো 9 সিএফটি এর একটা ফ্রিজ, যেটা 157 লিটারের একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 1D4GDEL, আপনার মডেল বললেও হবে, এছাড়াও লিটার বললেও হবে। 45-55 এর ফ্রিজ, খুব সুন্দর। এই গ্রাফিক্সটা আমি একাধিক ভিডিওতে আসলে দেখাইছি, আমি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভিতরে খুব সুন্দর রয়েছে, ছোটর মধ্যে যারা আসলে ছোট ফ্যামিলি তাদের জন্য আর কি এই ফ্রিজটা। আচ্ছা ভাই এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন। হ্যাঁ ডিজাইনটা অসাম একটা ডিজাইন। প্রাইস কত দিবেন ভাই এটা? এটার এমআরপি হচ্ছে 29,190, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,100 টাকা। মাত্র 23,100 টাকা হলেই কিন্তু আপনি এত সুন্দর একটা কিউট ফ্রিজ নিতে পারবেন, রাইট। ভাই আমি আরেকটা ফ্রিজ দেখাবো, ভাই এটা তো স্বপ্নের ফ্রিজ। হ্যাঁ এটা ওয়ালটন ব্র্যান্ডের স্বপ্নের ফ্রিজ, একদম ওয়ালটন বলতেই মানে ধামাকা। আবার হচ্ছে ওয়ালটন, মানে ওয়ালটন বলতেই হচ্ছে গরিবের স্বপ্ন। তো সেক্ষেত্রে আসলে আপনারই এখন স্বপ্ন পূরণের সময়, আপনি নিতে পারেন বিশাল ডিসকাউন্টে। আসলে বিশাল ডিসকাউন্ট থাকবে ভাই ঈদ উপলক্ষে, যেটা কিনা আসলে ইতিহাস সাক্ষী থাকবে, যেটা আগে কখনো আসলে কেউ দিতে পারেনি, দিবে না, দিতে পারবে না। আচ্ছা একমাত্র সময়ের প্রয়াসে দিবে আজকে। দেখেন এটার শেপটা দেখেন, ঠিক আছে, আর জোরের ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন। এই পাশটা হচ্ছে যেটা আপনি খুলে ফেলছেন, আমি একেবারে হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নরমাল, খুব সুন্দর। দেখেন এখানে কিন্তু এই যে আলাদা আপনার এনার্জি টেকনোলজি দেওয়া রয়েছে। আচ্ছা ঠিক আছে, ওকে, খুব সুন্দর। দেখেন আর এখানে ডিজিটাল ডিসপ্লে, আর এটা তো এটার মডেলও বলা হয়নি, দেশের যে কোনো জায়গায় থেকে আপনি মানে কন্ট্রোল করতে পারবেন। এটাই তো সেই ফ্রিজটা না ভাই? এটা আসলে হ্যাঁ, এটা সেন্সর সিস্টেমের যে ফ্রিজটা, এই ফ্রিজগুলো আসলে এটার 619 লিটার যে ফ্রিজটা, ওটা আমাদের কাছে अवेलेबल আছে, যদিও আমি দেখাতে পারি নাই। আপনারা আমাদের এছাড়াও যারা ডিপ নিতে পারেন তাদের জন্য আমি এটার মধ্যে বলে দিছি আর কি। তো এটা হচ্ছে কি আপনার 5F3GDEL ডিডি মডেলের ফ্রিজটা, এখানে টাচগুলো দেওয়া আছে। কি বলবো এটাকে নিয়ে, এটা কিন্তু আমি আসলে ডিজিটাল ডিসপ্লেতে আপনি দেখেছেন 18% দিয়েছি, কিন্তু যেহেতু বিশাল ডিসকাউন্ট বলেছি, তো বিশাল ডিসকাউন্টই দেব। আমরা 21% পর্যন্ত কিন্তু আমি, আপনি দেখেছেন কিসের মধ্যে দিয়েছি, যেগুলা 3D প্রিন্টেড, রাইট। কিন্তু আপনার দর্শকদের উদ্দেশ্যে, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি আজকে 22% এই ফ্রিজটাতে দিয়ে দেব। আচ্ছা 22% ডিসকাউন্ট থাকবে ভাই, মানে 22% এমআরপি থেকে আরো 22%, রাইট। বাহ, তাহলে তো ভাই দেখা যায় যে একদম কমে যাবে ভাই প্রাইসটা, অনেক কমে যাবে। এটা কোম্পানির এমআরপি আছে, মানে সময়ের প্রয়াসের মাধ্যমে আজকে সবাই স্বপ্ন পূরণ করতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটার প্রাইস কত দিবেন? এটা ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট প্রাইস হলো কি আপনার 76,000 টাকা, রাইট। 76,000 টাকা হলেই কিন্তু আজকে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে, রাইট। মানে আপনি এত সুন্দর একটা ফ্রিজ যখন আপনার বাসায় নিলেন, আপনি মনে করেন আপনার মানে কমসে কম 150 লোক আসবো দেখতে যে এত সুন্দর ফ্রিজ ভাই কইতে আনলেন, কেমনে কি, হ্যাঁ, তারপর সে কত টাকা নিল, অন্তত এটা জিজ্ঞাসা করবো ভাই কত নিল, ঠিক আছে। মানে এক্সপেন্সিভ এর উপলক্ষে আসলে বিশাল একটা ডিসকাউন্ট চলছে, তো এই সুযোগটা আসলে আপনারা কাজে লাগাবেন, রাইট। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আর ভাই শেষ করার আগে আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে। এছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, আর যদি মানে আসতে অসুবিধা হয় আপনারা ভাইদের এখানে কল দিয়ে জানবেন যে ভাই আমি কিভাবে আসবো, বাইরে বলে দিই। অ্যাক্টিভ আছি আমরা, আপনারা আমাদের আসলে কল দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, আর কুরিয়ার সিস্টেমটা কি একটু বলে দেন তো। আপনারা আসলে টেকনাফ থেকে তুলে রূপসা থেকে পাত্রিয়া যেখানেই থেকে মানে অর্ডার করেন না কেন, আমরা বাংলাদেশে পৌঁছিয়ে দিতে পারবো এই পয়েন্টগুলোতে, সুন্দরবন এবং সওদাগরের মাধ্যমে
কুরিয়ার পয়েন্টের মাধ্যমে আমরা পৌঁছাই দিই আর কি। তো কস্টিংটা থাকবে আলোচনা সাপেক্ষে, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। কিন্তু ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা কিন্তু ফ্রিতে ব্লেন্ডার জেতার সুযোগ কিন্তু রয়েছে, এবং আমরা অফিসিয়াল প্রোডাক্ট এবং রেজিস্ট্রেশন করে দেয়। রাইট, এটা কিন্তু অনেক মানে আপনি যেখান থেকেই নেন রেজিস্ট্রেশন করে নেবেন, নাহলে কিন্তু আপনাকে বি গ্রেডের প্রোডাক্ট দিয়ে দেবে হয়তো, ঠিক আছে। আচ্ছা, আর আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করে নিলে আপনার মনে করেন সুবিধা হচ্ছে, আপনার কার্ড হারায় গেল, ওয়ারেন্টি কার্ড হারায় গেল, আপনার অনলাইন ফ্যাসিলিটিসটা থাকছে আর কি। রাইট, আচ্ছা ঠিক আছে। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। অবশ্যই ফ্রিজ কেনার আগে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স একবার হলেও যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি মনে করি অন্যান্য দোকানের থেকে, অন্যান্য শপের থেকে এখানে আপনি অনেকটা কমে পাবেন, অনেকটাই কমে পাবেন 100%। আর অবশ্যই যদি চ্যানেলের নাম মেনশন করেন, ভাইরা কিছু সম্মানই করবে আপনাদেরকে। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।